ওয়েল মাই ফ্রেন্ডস, একটা অ্যাকিউট কেস কাশি আমি ভিডিওটি দেখাচ্ছি এই কারণে যে আরোগ্যজনিত কেস নয়, সেরে গেছে বলে খুব আহ্লাদে আনন্দে কেস দেখাচ্ছি তা নয়, সারেনি বলেই দেখাচ্ছি এবং দ্বিতীয় ওষুধটি কী দিচ্ছি সেটা দেখাচ্ছি। যারা অনেক সময় সমালোচনা করেন যে সব আরোগ্যজনিত কেস দেখান না, যেগুলো ফেলিওর বা ব্যর্থ কেসগুলো দেখান না কেন? হ্যাঁ, ব্যর্থ কেস আমি দেখাই এবং পরবর্তী প্রেসক্রিপশান কী হয়, কী করা উচিত সেটাও দেখাই, যাতে কিনা সবার শিখতে সুবিধা হয়। এই ভদ্রমহিলা 38 বছর বয়স। এনাকে এনেছিলেন আমাদের একজন এই হোমিওপ্যাথিক চিকিৎসক, কাশির জন্য নিয়ে এসেছিলেন। ও কিছু ওষুধ দিচ্ছিল, কমছিল না। কেস টেকিং করেছিল আমাদের আরেকজন চিকিৎসক ডক্টর কৌশিক, লেখা আছে যে কেস টেকিং করে, আমি তাকে নাম লিখতে বলি। তো কৌশিকদা লিখেছিল কাপ অ্যাগ্রাভেটস অ্যাট নাইট, পাসিং অফ ইউরিন হোয়াইল লাফিং কাপিং, এসব ছিল। অ্যাভারশন টু সুইটস, মিষ্টি অপছন্দ করে। ডিজায়ার ফর মিট, মাংস ভালোবাসে। তো এইসব সিমটম সিম্প্যাথেটিক তারা ওরা ছিল, হয়তো রোগীর চাপ ছিল। আর এই কেস টেকিং যেটুকু ছিল তার উপরে আমি বেশ করে কস্টিকাম বলে দিয়েছিলাম যে কস্টিকাম দাও ডাক্তারকে, ডাক্তারদের রোগী ডাক্তারকে বলেছিলাম কস্টিকাম 30 কয়েক ডোজ দাও, কিন্তু দিয়েছিলাম সেটা 22/2। অ্যাকিউট কেসে 22/2 পরে 10 দিন, মানে অনেক দিন গ্যাপ গেছে। 8 আর 10, 18 দিন। তো কাশি এসব জ্বর না কমলে তো এতদিন ওয়েট করা উচিত না, ওষুধ মাঝখানে পাল্টাতে হতে পারে। অ্যাকিউট কেসে ঘন ঘন ওষুধ, সকালে এক ওষুধ দিয়ে বিকালে আরেক ওষুধ লাগতে পারে, 4 ঘন্টা পরে 6 ঘন্টা পরে অন্য ওষুধ লাগতে পারে না কমলে। যে এতদিন ফেলে রাখা ওষুধ হয়নি, ভদ্রমহিলা কষ্ট পাচ্ছে, তো সেজন্য আমার কাছে আজ বাধ্য হয়ে নিয়ে এসেছে। তো আমি আবার ফ্রেশ দেখতে চাইলাম কী ব্যাপার। কাশির আমি যা হিস্ট্রি পেলাম, ওই ইউরিনেশান সিনিজিংয়ে কাশি বাড়ে, এই কাশির জন্য হয়ে যায় ইউরিনেশান বা সিনিজিংয়ে হয়ে যায়, সেটা আছে। কাপ কজেজ ইউরিনেশান, এই সিমটমটা আছে। সব রকম ঠান্ডাতে বাড়ে, ঠান্ডা জল খেলে বাড়ে, কিন্তু টেম্পারামেন্ট মাইল্ড, ওনার রাগটা খুব একটা বিশেষ কিছু নেই। পিপাসা নেই। আর সন্ধ্যের দিকে কাশিটা বাড়ে। কাশিটা কখন বেশি বাড়ে? সন্ধ্যে এবং রাত্রে। সন্ধ্যার থেকে আরম্ভ হয় বা রাত্রের দিকে বাড়ে। তাহলে কাশির ধমকে ইউরিনেশান পালসেটিলা কভার করছে। আমি দেখলাম যে নাইট অ্যাগ্রাভেটস পালসেটিলা ফার্স্ট গ্রেড। ভদ্রমহিলা মাইল্ড টেম্পারামেন্ট। আপনার কী হয়? রাগ কম, মাইল্ড টেম্পারামেন্ট। জিপটাও দেখলাম অনেকটা ড্রাই। জিপটা আরেকবার দেখান। টাং মোটামুটি ড্রাই। সো পালসেটিলা ইজ দ্য চয়েস অফ মেডিসিন বলে মনে করছি। So Pulsatilla 50 ml scale is given 1, 2, 3, 4, 5, 6, 4 ঘন্টা পর, মানে দিনে 4 বার। তো লেটস সি দ্য রেজাল্ট। 3-4 দিন 5 দিনের মধ্যে বোঝা যাবে কতটা ইমপ্রুভ হলো, না হলে আমাকে জানাবে। অ্যাকিউট কেসে এত দেরি করা যায় না। আরেকটা ওষুধ মাথায় আসছিল, হিপার সালফার, কারণ কাশির জন্যে ঘাম বেরিয়ে যাচ্ছে। তো পারস্পিরেশন আমাদের এখানে দেখতে হয়, রুব্রিকটা পারস্পিরেশন। তো সেটা কমন সিমটম আমরা ধরতে পারি যে অনেকক্ষণ ধরে কাশিতে কষ্ট হচ্ছে, শরীরে একটা এক্সারশন হচ্ছে। এই কাশি হলে খুব কাশি হচ্ছে আর ঘাম হচ্ছে, এটা কমন সিমটম ভেবে আমার ধরে নেওয়া উচিত। তো ঠান্ডাতে বাড়ে, রাত্রে বাড়ে, কিন্তু টেম্পারামেন্ট নেই হিপার সালফার, সেজন্যে খুব একটা গুরুত্ব দেওয়া হলো না। লেটস সি দ্য রেজাল্ট অফ পালসেটিলা অ্যাকিউট কেস। একটা ওষুধে আমরা ফেলিওর হয়েছি কস্টিকাম, সেকেন্ড মেডিসিন পালসেটিলা, কী রেজাল্ট দাঁড়ায় নিশ্চয়ই দেখাবো সবাইকে।